উজানের ঢল আর বৃষ্টিতে কুড়িগ্রামে দুধকুমার ব্রহ্মপুত্র ধরলার পানি বাড়ছে। ভোর 6টায় দুধকুমার নদীর পানি পাটেশ্বরী পয়েন্টে বিপদসীমার 1 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়। এতে নদী তীরবর্তী চরাঞ্চল ও নিম্নাঞ্চলে পানি প্রবেশ করেছে, ডুবে গেছে সড়ক। এতে বন্যার শঙ্কায় দিন কাটছে স্থানীয়দের। এদিকে সুনামগঞ্জে নদ নদীর পানি বাড়ায় দুয়ারবাজার উপজেলার কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। তাহিরপুর বিশম্ভরপুর সড়কে পানি ওঠায় জেলা শহরের সাথে সরাসরি সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন আছে। এ বিষয়ে আরো জানাতে কুড়িগ্রাম থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুল কুদ্দুস চঞ্চল। চঞ্চল, নদীর পানি বাড়ায় কি পরিস্থিতি দেখছেন? আপনাকে জানিয়ে রাখছি যে কুড়িগ্রামের ব্রহ্মপুত্র, ধরলা এবং দুধকুমার নদীর পানি কিন্তু বাড়ছে, অপরদিকে তিস্তার পানি কিছুটা স্থিতিশীল রয়েছে। আপনাকে জানিয়ে রাখছি যে দুধকুমার নদীর পানি কিন্তু অতি দ্রুতই বাড়ছে। আপনি যে পরিসংখ্যানটা দিয়েছিলেন যে সকাল 6টায় কিন্তু দুধকুমার পানি কিন্তু বিপদসীমার 1 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, এখন কিন্তু সকাল 9টার যে পরিসংখ্যান পানি উন্নয়ন বোর্ড দিয়েছে সেটি হলো যে 8 সেন্টিমিটার পানি কিন্তু এখন বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে 3 ঘন্টায় কিন্তু 7 সেন্টিমিটার পানি বেড়েছে। এটা কিন্তু দ্রুতই বলা যায় পানি বাড়ছে এবং পানি কিন্তু নিম্ন অঞ্চল এবং চরাঞ্চল ছাপিয়ে এখন কিন্তু অপেক্ষাকৃত উঁচু অঞ্চলে কিন্তু প্রবেশ করছে। আমরা খোঁজখবর নিয়ে দেখেছি যে বিশেষ করে ভুরুঙ্গামারি এবং নাগেশ্বরীর যে নিম্ন চরাঞ্চল রয়েছে এই চরাঞ্চলগুলোতে কিন্তু পানি প্রবেশ করেছে এবং মানুষের বাড়ির আশপাশ দিয়ে পানি কিন্তু উঠেছে এবং রাস্তাঘাট যেগুলো রয়েছে চরাঞ্চলে সেগুলো কিন্তু পানিতে ডুবে রয়েছে। এছাড়া কিন্তু মানুষের যে শাকসবজি বা চলতি যে ফসল রয়েছে সেগুলো কিন্তু পানিতে নিমজ্জিত হয়ে গেছে। ফলে কিন্তু মানুষের যোগাযোগ অনেকটাই কিন্তু ক্ষীণ হয়ে এসেছে এবং তারা কিন্তু যোগাযোগের দুর্ভোগে রয়েছে। তারা নৌকা এবং ভেলা ছাড়া কিন্তু মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ করতে পারছে না। এছাড়া কিন্তু অন্যান্য যে নদ নদী রয়েছে ব্রহ্মপুত্র এবং ধরলা এগুলোর অববাহিকার যে চরাঞ্চল রয়েছে সেগুলোতে কিন্তু পানি প্রবেশ করতে শুরু করেছে এবং সেক্ষেত্রে কিন্তু মানুষ কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে। তো সব মিলিয়ে বলা যায় যে কুড়িগ্রামের বন্যা পরিস্থিতি আস্তে আস্তে অবনতিতে যাচ্ছে। পানি উন্নয়ন বোর্ড যেটি জানিয়েছে যে আরো 24 ঘন্টা কিন্তু পানি বাড়তে পারে এবং ফলে কিন্তু বন্যার আশঙ্কা করা হচ্ছে এবং বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তো ছিনতাই ছিল আমার কাছে কুড়িগ্রামের বন্যার সর্বশেষ খবরাখবর। ধন্যবাদ আব্দুল কুদ্দুস চঞ্চল, জানাচ্ছিলেন কুড়িগ্রাম থেকে।